এই যে দেখছেন সবাই মিলে গাছ লাগাচ্ছি, কত ভালো লাগছে তাই না? সুন্দর পরিচ্ছন্ন চারপাশ দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে। কিন্তু এই সুন্দর পরিচ্ছন্ন জায়গাটির ইতিহাস ভিন্ন। গুদারাঘাট বাইতুল মামুর মসজিদ, কামরাঙ্গীর চর। এই জায়গাটিতে ছিল ১.৫ টনেরও বেশি ময়লা আবর্জনা। ছড়িয়ে ছিটিয়ে থাকা কাঠের টুকরো, ধারালো লোহা ও আবর্জনা সকলের জন্য ছিল গলার কাঁটা। অসচেতন কিছু মানুষ তাদের নিত্য উচ্ছিষ্টগুলো যাচ্ছে তাই ফেলে যায় এখানে। কিন্তু আমাদের মতো তরুণ শক্তি তো আর চুপ করে বসে থাকতে পারি না। একটি সবুজ সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমরা বিডি ক্লিন কাজ করে যাচ্ছি নিরলস। ২৫-৩০ সদস্যের একটি টিম সকাল ১০টা থেকে কাজে লেগে পড়ি। এই ময়লা করব দূর। শুধু ময়লা দূর করেই ক্ষান্ত হব না আমরা, এই ভাগাড়কে রূপান্তর করব এক পরিপাটি বাগানে। হাত লাগাই সবাই, কারো হাতে কোদাল তো কারো হাতে কাস্তে। নিজেদের সুরক্ষায় সবাই পরে নিয়েছি সেফটি গ্লাভস। একে একে দূর হতে থাকে আবর্জনার স্তূপ। আমরা যদি একটু সচেতন হই, তাহলে আমাদের মতো তরুণদের কলম ছেড়ে কোদাল ধরতে হয় না। হয়তো মূল্যবান এই সময়টাকে আমরা কোনো উদ্ভাবনী কাজে ব্যবহার করতে পারতাম। কিন্তু চোখের সামনে এমন আবর্জনা নিয়ে তো আর দিন কাটানো যায় না। একটি সুন্দর সবুজ পৃথিবী আমরা চাই, যেখানে সবাই থাকবে পরিচ্ছন্ন, যেখানে সেখানে নয় বরং নির্ধারিত স্থানে ফেলবে ময়লা আবর্জনা। এটা কি এতই কঠিন? আমরা যদি প্রত্যেকে সচেতন হই, তাহলে তো অন্যের ফেলে যাওয়া ময়লা আমাদের পরিষ্কার করতে হয় না। প্রকৃতি আমাদের কাছে বেশি কিছু চায় না। প্রকৃতি চায় নিজের মতো সাজতে, আপন আলোয় আলোকিত করতে এই ধরনী। আমরা কেবলই বাধা হয়ে দাঁড়াই, নষ্ট করি নদীর গতি কিংবা বন করি উজাড়। অপরিচ্ছন্ন মানুষেরা যেখানে সেখানে ফেলে উচ্ছিষ্ট, দূষিত করে পরিবেশ। প্রায় সারাদিনের কঠোর পরিশ্রমের পর জায়গাটি পরিষ্কার করতে সক্ষম হই। দেখতেই লাগছে ভালো, কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি। নিজেদের খরচে বাঁশ এনে সেই বাঁশ মাটিতে পুঁতে তৈরি হচ্ছে বেড়া। ভেতরে গাছের চারা লাগানো হবে। একে একে হাতে হাতে উঠে আসে নানান জাতের প্রায় ৯৮টি গাছের চারা। এই গাছগুলো একদিন ভালোবাসা মেখে বড় হবে, ফুল হবে, হয়তো পাখিও বাঁধবে বাসা। সে পর্যন্ত গাছগুলো টিকিয়ে রাখতেই আমাদের এই প্রয়াস। আমাদের বন্ধুরা যার যার পছন্দ অনুযায়ী লাগিয়ে দিল চারাগুলো। ১,০০০ বর্গফুটের আবর্জনার ভাগাড়টি নাম ধারণ করে বাগান। গাছের এই হাসি মুখ ভালোবাসি।